আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আপনাদের জন্য তিনটি খুব ঝটপট তৈরি করা যায় এমন স্ন্যাক্স অথবা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি দুটো ব্রেড পিস নিয়েছি, আপনারা হোয়াইট অথবা ব্রাউন যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি পিৎজা সস বা টমেটো কেচাপ যেটা আপনারা প্রেফার করেন, যেটা বাসায় অ্যাভেলেবল সেটা দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে ভেজে নেওয়া সসেজ দিয়ে দিচ্ছি। এখানে যে সসেজই দিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো স্টাফিং এখানে দিতে পারেন। আমি ভেজে নেওয়া কিছু মাশরুমও এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ক্যাপসিকাম বা বেল পেপার দিয়ে দিচ্ছি 3 রঙের। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দিতে পারেন। এটা স্টাফিংটা সম্পূর্ণ আপনার নিজের উপর। এবার আমি এখানে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এটাও আপনারা আপনাদের পছন্দের যে কোনো চিজ দিয়ে দিতে পারেন। তারপরে আমি চিজের সাহায্যে এই ব্রেডগুলোকে এভাবে ঢেকে দিয়েছি। এবার আমি এখানে উপর থেকে কিছু অরেগানো এরকম স্প্রিঙ্কল করে দিচ্ছি। এবার ভালোভাবে এখানে স্প্রিঙ্কল করা হয়ে গেলে এবার আমি এই ব্রেড স্লাইসের উপরে কিছু ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি। এগুলো অপশনাল, আপনার যেভাবে খুশি স্টাফিং দিয়ে দিতে পারেন। এবার আমি এটা বেক করতে চলে যাব। এয়ার ফ্রায়ারকে আমি 175 ডিগ্রি সেলসিয়াসে 2 মিনিটের জন্য প্রথমে একটু প্রিহিট করে নিয়েছি। তারপরে আমি এই ব্রেড স্লাইস এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি 175 ডিগ্রি সেলসিয়াসে 8 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। কিছু এটা এক একটা এয়ার ফ্রায়ারের তাপমাত্রা এক এক ধরনের হয়ে থাকে, তার উপর নির্ভর করবে। এবার আমার এয়ার ফ্রায়ার যখন এরকম বেকিং প্রসেস বন্ধ হয়ে যাবে তখন আমি বের করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ঝটপট তৈরি ব্রেড পিৎজা। আমরা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে সহজেই এটা করে দিতে পারি। চলে যাচ্ছি পরবর্তী রেসিপি, চিজ পাফে। আমি একটি ফ্রোজেন পরোটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে বাজারে যে পাফ পেস্ট্রির শীট পাওয়া যায় সেটা দিয়েও একই পদ্ধতিতে এটা করে নিতে পারেন। আমার চ্যানেলে ফ্রোজেন পরোটা অথবা এয়ার ফ্রায়ারে তৈরি আরও রেসিপি রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। আমি 8 থেকে 10 মিনিট আগে পরোটা বের করে নিয়েছিলাম। যখন হালকা একটু এরকম নরম হয়ে যাবে তখন আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি। পরোটাকে আমি 2 ভাগে ভাগ করে নিয়েছি, মাঝ বরাবর এটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি এক পাশ থেকে এভাবে তুলে এনে এটার মুখগুলো এভাবে আঙুল দিয়ে চেপে চেপে প্রথমে বন্ধ করে দিচ্ছি। এবার একই পদ্ধতিতে আমি অপর পাশটিও করে নেব। এখন আমি এরকম কাঁটা চামচের সাহায্যে প্রেস করে দিচ্ছি। এটা অপশনাল, তবে এটা করলে খুব সুন্দর দেখায়, তাই আমি এটা করে নিয়েছি। এবার আমার এগুলো তৈরি হয়ে গেলে এখানে আমি এগ ব্রাশ করে নেব। আপনারা চাইলে এগ ব্রাশের পরিবর্তে উপরে অয়েলও ব্রাশ করে নিতে পারেন, কিন্তু উপর নিচ উভয় সাইডেই আমি এটা ব্রাশ করে নেব, তাতে করে উভয় সাইডেই খুব সুন্দর একটা কালার আসবে। এবার আমি উপর থেকে কিছু সিসামি সিড বা তিল এভাবে দিয়ে দিচ্ছি। এটা উপর থেকে একটা ক্রাঞ্চি ভাব দেবে, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার আমি 175 ডিগ্রি সেলসিয়াসে 10 থেকে 12 মিনিটের জন্য এটা বেক করে নেব। 6 মিনিট প্রথমে এক পাশ, অপর পাশ 6 মিনিট আমি করে নেব এরকম ফ্লাফি চিজ পাফ তৈরি করার জন্য। এবার চলে যাচ্ছি সর্বশেষ রেসিপি, ড্যানিশ। একই পদ্ধতিতে আমি পরোটা আগে বের করে নিয়েছিলাম। এটাও আপনারা বাজারে যে পাফ পেস্ট্রির শীট পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, আবার এরকম এই ফ্রোজেন পরোটার সাহায্যেও খুব সহজেই তৈরি করে নিতে পারেন।
বাচ্চাদের টিফিনে আসলে আমরা অনেক সময় কি দেব খুঁজে পাই না, সেই কারণে ঝটপট হাতের কাছে যা থাকে তা দিয়েই খুব সহজে এরকম স্ন্যাক্স বা টিফিন তৈরি করে দেওয়া যায়। এবার আমি নিউটেলা স্প্রেড করে নেওয়ার পর আমি এখানে কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। আপনারা নিউটেলা বা যে কোনো চকলেট স্প্রেড এখানে দিতে পারেন। এবার আমি পরোটা এভাবে এক পাশ থেকে উঠিয়ে উঠিয়ে এটা ভাঁজ করে নিচ্ছি। এটা আপনারা দেখে একটু বুঝে নেবেন। এবার আমার এটা এক পাশ থেকে এরকম উঠিয়ে আমি বন্ধ করে নিয়েছি। এবার আমি উভয় পাশ এরকম একটু বন্ধ করে নিচ্ছি। এটাও অপশনাল, আপনারা চাইলে এটা খোলাও রাখতে পারেন। তারপরে কিছুটা দিক উপরের খালি রেখে আমি এটা মাঝখান থেকে এরকম কেটে নিচ্ছি। এরপর আমি এটাকে টুইস্ট করে নিচ্ছি। এটা কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নিতে হবে। সেই সাথে অনুরোধ করছি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দিবেন, তাতে করে আমার যে কোনো নতুন রেসিপির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি এক পাশ থেকে আরেক পাশের উপর এভাবে উঠিয়ে নিয়ে একটু চেপে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এই অবস্থায় এটা একটু নরম থাকবে, আপনারা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। এবার আমি একই পদ্ধতিতে এখানেও এগ ব্রাশ করে দিচ্ছি উভয় সাইডে, এবং একই পদ্ধতিতে আমি আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার রেসিপিটিতে একটি লাইক দিন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, থ্যাংক ইউ।